माई डियर एवरी लार्नार्स, कंग्रेचुलेशन टू यू ऑन बिहाफ ऑफ रंगपुर ऑनलाइन स्कूल। एंड माई डियर लार्नार्स, प्लीज टेक द वेल विशेस फ्रॉम द कोर ऑफ माई हार्ट। आई एम योर राफिया मैम विथ यू, एंड यू नो आई एम ऑल्सो ए यूट्यूबर, यूट्यूबर ऑफ इंग्लिश विथ राफिया मैम। सो लार्नार्स, कैन यू हियर मी? Please tell me, is everything okay? Is the whiteboard visible to you? Please tell me. And if everything is okay, so please share this video with your friend so that your other friend can get the opportunity to enjoy our class. Okay? Okay, my learners, I want to see is everything okay or not. Then we will start our class. Okay, see, everything is okay. So learners, please share this video with your friends. And before going to our class, I want to say, actually this class, you know, this is English second paper class, and actually this is the class for the learners of HSC. And topic, I will announce the topic after some time. And this topic is very, very important for you, but not difficult. And in this lesson, we will try our best to understand how easy it is. So learners, before going to our class, I want to show you some things. Do you want to see? Yes, of course. Why not, ma'am? Okay. Okay, learners, look at this. Can you tell me actually what is this? Yes, this is a bird, or you can tell it is a bird. But I am telling you, learners, he is a bird. And you know another thing at my hand, and he is a duck, and he can fly. But he, or you can say she, cannot fly. Okay, he can fly and she can't fly. Every day we can see these animals, and especially everyone likes him. And someone also likes him or her, but everyone likes him. So actually I have some mistaken, okay? And what is the mistaken word? I have made some mistake here, and you can get what I have made mistake. Can you tell me? Yes, of course. My mistaken word is that you cannot use a bird or a goose or a duck as he or she. These are animals, okay? So you can tell them it. Like you can tell it can fly in the sky and it cannot fly in the sky, not he or not she. So what I have made mistake? I have made the mistake of pronoun. Yes. So what may be our today's class? Can you tell me? Who can tell me? I want to see what may be our today's class. Nasiruddin Dio sir is also watching. Thank you sir so much. আমাদের গোলাম ফারুক বলছেন সব কিছু ঠিকঠাক আছে। ওকে, থ্যাংক ইউ সো মাচ এভরি ওয়ান। সো হোয়াট মে বি আওয়ার টুডেজ টপিক? ইয়েস, ইউ হ্যাভ আন্ডারস্টুড, আওয়ার টুডেজ টপিক ইজ অ্যাবাউট আনক্লিয়ার প্রোনাউন, প্রোনাউন রেফারেন্স। দ্যাট মিন্স ইউ হ্যাভ শোন আই হ্যাভ মেড সাম মিস্টেক অফ প্রোনাউন। ইনস্টেড অফ ইট আই হ্যাভ টোল্ড হি অর সি। So our today's topic, learners,
our today's topic is unclear pronoun, and this is basically for the students of HSC. Unclear pronoun. So learners, please share this video with your friends so that your every friend can get the opportunity to enjoy our class. Okay learners, here you see two passages. And here is the one passage. This is about Raju, and another is about babies and flowers. And my advice to you, before going to make your answer, you will read out the passage at least for two times. Okay, so here I am reading. Raju was in great want. That means here our main character is, who can be? Raju. And Raju has a great want. That means he has a demand. He has lack of money. Okay, that means he may be poor. His neighbor Kobir. Whose neighbor it is? This is his neighbor. His neighbor Kobir thought that he needed financial help. But here this is very unclear to you. Who is this he? Actually, is it Raju or Kobir? So, at first we will read out the passage. Then you see, Kobir asked his friend Mamun to contribute something for Raju. This is very clear. And then you see, he was richer than he. Here we cannot understand actually who is this he, and again who is this he. But not as kind as he. Again, this is also very unclear to us. Then you see, therefore he refused to help him. And here we also again confused, who is this he and who is this him? Yes learners, so at first you will mark the noun and pronoun of this passage. So please mark out at first, here our main character is Raju. Raju was in great want. Okay, then his neighbor Kobir, this is also noun, thought that, again pronoun, needed financial help. Okay, noun Kobir asked his friend Mamun to contribute something for Raju. This is pronoun, was richer than he, but again he help him. Okay learners, I have indicated the noun also. Sometimes you have to indicate the noun also, but basically for pronoun. Okay learners, so here you see many nouns and pronouns are indicated, and you have to correct only those unclear noun or pronoun who are unclear. Okay, there are some clear pronoun also here. So now you have to think of her. Okay learners, can you hear me, or is it visible to you? Please, if any problem, then know me. And again I am telling you, please share this video with your friends so that your every friend can participate our class. Okay, here is the Raju was in great want. There is no problem here. You do not need to change anything here. Raju was in great want. Okay, we know the theme. Theme is that Raju is a person who has lack of something, who has a great demand. It may be his poor. Okay, then you see his neighbor Kobir. Who is neighbor Kobir? You can understand very easily this, because this is the very beginning. His neighbor Kobir. That means whose neighbor? Raju's. So you do not use here to clear this pronoun. This is very clear pronoun. His neighbor Kobir thought. Kobir think of her that he needed financial help. Who needed financial help? Kobir or Raju? Here you see he. And who can be this he?
Kobir or Raju. As Kobir and Raju, the two persons are male person. As they are male person, so for male person you will use pronoun he, okay? But who is this he? Yes. Again you read out, Kobir thought that he needed financial help. Who needed financial help, learners? You know, Raju is a poor person. Raju is a needy person. So Raju needs financial help. So what will be here? It will be here that Kobir thought that Raju, this is for Raju. So instead of he, you will use Raju. Okay? That means instead of he, you will use here Raju needed financial help. Okay, learners, have you understood it? Then Kobir asked his friend Mamun. Again, you see another character, and this is Mamun. And who is this Mamun? This Mamun is the friend of Kobir. So this is very clear to us. So you do not use to change this noun or this pronoun or this noun. You do not need to change. So what you have said? Kobir asked his friend Mamun to contribute something for Raju. So this is very easy. You know, Raju is a needy person. So for Raju, Mamun should contribute something. This is very clear. And then you see, he was richer than he. Then we cannot understand actually who is this he and who is this he. Actually, you see, Kobir advised Mamun to help Raju. So who is rich person here? We can guess. Actually, Mamun is a rich person. So here you will write, Mamun was richer than whom? You can tell here, Mamun is richer than Raju or Kobir. Both of them. So you can write here, Mamun was richer than Raju. Or you can also write here, Mamun was richer than Kobir. Richer, but not as kind as Kobir. Here you see, this he will be for Kobir. Because here you see, Kobir is a kind-hearted person. As he is very kind-hearted person, so he has advised, he has told Mamun to contribute or to help Raju. So you can write, Mamun was richer than Raju, or Kobir richer but not kind, but not as kind as Kobir. Okay, learners, therefore he refused to help him as he is not kind. So he refused to help him. Who refused? Mamun. You know, Mamun is a rich person but not kind person. As he is not kind person, say he will not help anyone. Okay, so who refused? Here, this is for Mamun. Mamun refused to help him. That means whom? Help Kobir or Raju? Of course, Raju. Okay, my dear learners, we have completed one passage, and after some time we will complete another passage. And after completing these two passages, I will ask you some question. There will be the time for your playing quiz. Okay, learners.
So learners, please share this video with your friends. And if you cannot understand this, please tell me. So I want to see. Okay, here I see Mehdi Hasan Rupok আমাদের সঙ্গে আছেন, ধন্যবাদ। কৈলাশ রায় আমাদের সঙ্গে আছেন, অনেক অনেক ধন্যবাদ। টিডি রায় ওয়েলকাম জানিয়েছেন, অনেক ধন্যবাদ। রংপুর অনিক স্কুলের পক্ষ থেকে অনেক সুন্দর ক্লাস বলা হয়েছে, অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি গোলাম ফারুক স্যার বলেছেন ওকে ম্যাম, থ্যাংক ইউ স্যার। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সালমা বেগম বলতেছেন নাইস ক্লাস, অনেক ধন্যবাদ। রবিউল স্যার আমাদের সঙ্গে আছেন, অনেক ধন্যবাদ স্যার। স্যার আপনার কাছ থেকে পরামর্শ এক্সপেক্ট করতেছি। মানসুর নাহার বলতেছেন এক্সিলেন্ট। এনপি নজরুল ইসলাম, দ্য বোর্ড ইজ নট ক্লিয়ারলি ভিজিবল। আমি একজনের কাছ থেকে একটা অবজেকশান পেলাম যে বোর্ড দেখা যায় না, হতে পারে নেটওয়ার্ক সমস্যা বা আপনার ফোনেও নেটওয়ার্কের প্রবলেম হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি এটা আবারও একটু বাংলায় বলে দেই, তাই না, যদি কারো অসুবিধা হয় আর কি। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো যে এই প্যাসেজটা আসলে কী সম্পর্কে। একজন ব্যক্তি রাজু, যেখানে অনেক নিডি পার্সন, তার প্রবলেম রয়েছে ফিনান্সিয়াল। আর এখানে আমরা তার প্রতিবেশী কাকে দেখতে পাচ্ছি, কবিরকে। কবির কী করতেছে, কবিরের যে ফ্রেন্ড আছে মামুন, সে কিন্তু অনেক ধনী ধনী, ঠিক আছে, কিন্তু সে কি দয়ালু না। তো কবির যখন বলল যে রাজু, সরি মামুন, তুমি আমার ফ্রেন্ড, আমার প্রতিবেশী যে রাজুটা একটু অসহায়, তো ওকে হেল্প করো। কিন্তু মামুন যেহেতু ধনী, কিন্তু ওই যে কবিরের মতো একটু মনটা উদার না, তাই সে কী করেছিল, রিফিউজড করেছিল রাজুকে হেল্প করতে। আসলে আমাদের ঘটনা হচ্ছে এটা। তো সেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে আমাদের আনক্লিয়ার প্রোনাউনের সময় কী করতে হবে, প্যাসেজটা অন্ততপক্ষে এক দুইবার আগে পড়ে নিতে হবে, তারপরে বুঝতে হবে যে তুমি চাইলে এখানে নাউনগুলো ইন্ডিকেট করে রাখতে পারো, আর প্রোনাউন তো অবশ্যই ইন্ডিকেট করবা। সব প্রোনাউনই যে চেঞ্জ হবে তাও কিন্তু না, যেগুলো অ্যাকচুয়ালি আনক্লিয়ার রয়েছে সেটাই তোমাকে ক্লিয়ার করতে হবে, তাই না। দিয়ে এভাবে তুমি ধরে ধরে কাজটা করবা। তো চলো এবার আমরা নেক্সট প্যাসেজটা করে নিই। তার আগে আরেকটু আমি দেখে নেব যে আমার শিক্ষার্থী বন্ধুরা আর কোনো কিছু বলছে কি না, যে প্রথমটা বুঝতে পারলো কি না। আরিফ হাসান আরিফ বলতেছে ওকে ম্যাম, থ্যাংক ইউ। ওখানে যেমন রুবেল স্যার আছেন, থ্যাংকস ম্যাম, ওকে। সো মাই ডিয়ার এভরি লার্নার্স, প্লিজ শেয়ার দিস ভিডিও উইথ ইয়োর ফ্রেন্ডস। নেক্সট ওয়ান ইউ সি, দিস ইজ ফর, অ্যাকচুয়ালি দিস ইজ ফর বেবিজ আর কম্পেয়ার টু ফ্লাওয়ার্স। বেবিজ আর কম্পেয়ার টু ফ্লাওয়ার্স, বোথ অফ দেম ব্রিং প্লেজার টু আস। ইয়েস, ইউ নো উই লাইক বেবি অ্যান্ড উই অলসো লাইক ফ্লাওয়ার্স, ওকে। অ্যান্ড লাইক আ বেবি, দ্য ফ্লাওয়ার্স অলসো গিভ আস প্লেজার, এনজয়মেন্ট, ওকে। ইন দ্য ফার্স্ট 28 ডেজ দে আর কল্ড নিউ বার্ডস, অ্যান্ড দেন দ্য প্যারেন্টস ফিল হেভিনলি জয়, হেভিনলি জয় হোয়েন দে ফাইন্ড দ্য স্মাইলিং ফেসেস অফ দেম, দে আর ডিভাইন গিফটস টু দেম। ওকে লার্নার্স, হিয়ার ইউ সি থ্রি থিংস। One thing is about parents, okay, that means our mom and dad, and then you see another thing which is babies, and another thing which is about flowers, and here babies and flowers are compared, they are compared very similarly. We feel happy seeing the newborn babies again, seeing a flower. But there are some unclear pronouns. And what are the unclear pronouns here? We will see. So here, babies are compared to flowers. There is no problem here. Actually,
You see here babies, this is for plural, and again flowers, this is also for plural. Babies are compared to flowers. There is no any unclear pronoun here. But next line, you see, both of them bring pleasure to us. Okay, both of them. Here you see babies and flowers, they are not similar. Actually babies are human nature, but flowers are something, so there is some difference. Babies for mankind, but flowers is for nature, so there is some dissimilarity. So you can use here both babies and flowers. So of, not of them, both babies and flowers. Instead of them, here you will actually clear the pronoun. Instead of them, you will write both babies and flowers bring pleasure to us. Here this is correct, to us. This is not unclear. Okay. So here you see, actually both babies and flowers bring pleasure to us. Okay. Then you see, in the first 28 days they are called newborns. Okay. And this is very mysterious. In the first 28 days, okay, that means at least for 1 month, they are called newborns. You know, the babies are called newborns, but we cannot call the flowers as newborn. Okay? Just we can call a baby a newborn, but not a flower. And for 28 days, you will see that a flower will die. Among these 28 days, you can get a flower just for 1 week or 2 weeks, not for 28 days. So here, what is the unclear pronoun here? Unclear pronoun is in the first 28 days, actually not they. Not they, that means not both of the flowers and both of the babies are called newborns. Actually the single babies are called newborns. So what will be the answer here? Babies, not they. Babies are called newborns. And then you see, the parents feel heavenly joy. Yes, the parents feel heavenly joy. There is no unclear pronoun here. When they find the smiling faces of them, both the flowers and both the babies? No, parents. This is for parents. That means the parents have the existence only for their children. So what will be here? When they find the smiling faces of not them, the smiling faces of their babies, okay, or of their baby. Then you see, they are divine gifts to them. Who are the divine gifts? To the parents. Here you see, this is them, that means to parents, because there was not another anyone who can be them here, but they are divine gifts. Here who are they? Flowers and babies. Actually, flowers and babies, both are the divine gifts to the parents. No, only babies. So you will again use here, not they, but babies. Babies are divine gifts to them. Okay, learners, have you understood this? Okay, for your better understanding, I'm telling something in Bangla also. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্যাসেজটা তোমরা খেয়াল করবা যে এখানে বলা হয়েছে বেবিজ অ্যান্ড ফ্লাওয়ার্স, শিশুদের সঙ্গে
কাকে তুলনা করা হয়েছে? ফুলকে। হ্যাঁ ঠিক আছে, দেখো বলা হয়েছে যে তারা দুইটাই কী করে, আমাদের জন্য প্লেজার এনে দেয়, অনেক আনন্দ দেয়। হ্যাঁ ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে বেবি এক ধরনের আর ফ্লাওয়ার এর ধরন আলাদা, বেবি কি আমাদের মানব জাতি, তাই না, একটা মানুষ, আর ফুল দা একটা অপদার্থ, তাহলে তুমি লিখিয়ে দিবা, আর যার কোনো হাঁটাচলা করতে পারে না বা ফুলের সঙ্গে মানুষ যায় না, তাই না, তাহলে তোমাকে এখানে এটা উল্লেখ করে দিতে হবে যে এটা হচ্ছে বেবিজ অ্যান্ড ফ্লাওয়ার্স ব্রিং প্লেজার টু আস। এরপর দেখো যে প্রথম 28 ডেজে আমরা একটা ছোটো শিশুকে কি নবজাতক বলি, তাই না, নিউবর্ন, তো আমরা ফুলকেও কি নিউবর্ন বলবো, নবজাতক? 28 ডেজের মধ্যে তো একটা ফুলের দেখা যায়, অনেক সময় আমরা অস্তিত্ব আর খুঁজেই পাই না, তাই না, প্রস্ফুটিত হয়ে শেষ হয়ে যায়। তাহলে তুমি কী করবা, এখানে কি আমরা বোথ অফ দেমকে বলতে পারি, তারা উভয় কি, না, শুধুমাত্র বেবিকে আমরা 28 ডেজের মধ্যে এটাকে আমরা কী বলি, নবজাতক। এরপরে দেখো যে দ্য প্যারেন্টস ফিল হ্যাভেনলি জয়, আমরা একদম স্বর্গীয় সুখ পাই কখন, যখন তারা কী করে দেখতে পায় স্মাইলিং ফেস, হাসি মুখ, কার, অফ দেয়ার বেবিজ, তাদের বাচ্চার, তাই না, বাবুদের হাসি মুখ দেখলে দেখা যায় যে পিতা মাতা একটা হ্যাভেনলি সুখ এনজয় করে। আমরা যদিও ফুল থেকে অনেক সুখ পাই, কিন্তু এখানে যেহেতু বলা হয়েছে জাস্ট প্যারেন্টসের কথা, তাহলে বাবা মার কাছে কার অস্তিত্বটা আগে, ফুল না বেবি? অবশ্যই বেবি, যদি প্রত্যেকটা মানুষের কথা বলা হতো তাহলে কিন্তু এটা আলাদা হিসেব যেত, তাই না। এরপরে দেখো যে দেয়ার ডিভাইন গিফট টু দেম, এই যে তোমার ঐশ্বর্গিক যে উপহার, এটা কার, এটা হচ্ছে বেবি, আমাদের শিশু হচ্ছে আমাদের কাছে একদম একটা আল্লাহ দেয়া আশীর্বাদ, তাই না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা ছিল আমাদের তোমাকে বোঝানোর জন্য আনক্লিয়ার প্রোনাউন নিয়ে কিছু কথা। যদি তুমি বুঝতে না পারো, প্লিজ আমাকে কমেন্টে জানাবা, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এবার তোমাদের জন্য কুইজ টাইম, তো চলো আমরা কিন্তু কুইজে চলে যাব। আর কুইজে যাওয়ার আগে দেখে নিই যে তোমরা কে কে আছো আমাদের সঙ্গে। এমডি আজিজুল হক স্যার আছেন, বলছেন আউটস্ট্যান্ডিং প্রেজেন্টেশন, থ্যাংক ইউ স্যার। জ্যোতিষচন্দ্র রায় বলছেন ওয়েলকাম, ধন্যবাদ। আসলে রংপুর অনলাইন স্কুলে আমি অনেক দিন পর আসলাম। খুরশিদুজ্জামান স্যার গুড বলেছেন, হ্যাঁ স্যার আসলে অনেক দিন পর, ঈদের আগ থেকে কুড়িগ্রাম অনলাইন স্কুল থেকে শুভকামনা জানিয়েছে। হ্যাঁ অনেক ধন্যবাদ কুড়িগ্রাম অনলাইন স্কুলের জন্য, শুভকামনা রইল। শারমিনা আক্তার জানতে চেয়েছে কোন ক্লাস, এটা আসলে ইন্টারমিডিয়েট এইচএসসি শিক্ষার্থীদের জন্য যে আনক্লিয়ার প্রোনাউন আছে সেটা নিয়ে ক্লাস। আচ্ছা আমরা অনেকেই পাচ্ছি। আর শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনও তোমরা ভিডিওটি শেয়ার করোনি ফ্রেন্ডদের মাঝে, তারা দ্রুত শেয়ার করে দাও, যাতে আমাদের প্রত্যেকটা ফ্রেন্ড অন্ততপক্ষে পরে হইলেও দেখার সুযোগ পায়। আর শিক্ষার্থী বন্ধুরা, চলো এখন তোমাদের জন্য কুইজ টাইম আমরা দেখে নিব। তোমাদের জন্য আজকে এই যে তোমরা আনক্লিয়ার প্রোনাউনটা কতটুকু শিখতে পারলা, তাই না, চলো আমরা একটু দেখে নিই যে এই দুইটা প্যাসেজ পড়ে আমরা আদৌ কিছু শিখতে পারলাম কি না। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও ভিডিওটি ফ্রেন্ডদের মাঝে শেয়ার করোনি, প্লিজ দ্রুত শেয়ার করে দাও। আর যদি তোমরা কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়, তাহলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে রেসপন্স করো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমাদের এবার পালা কিন্তু। হ্যাঁ আমি তো আছি তোমাদের, রাখি আমি তোমাদের সঙ্গে বুঝিয়ে দেওয়ার জন্যই, কিন্তু এবার আমি দেখতে চাচ্ছি যে তোমরা কতটুকু বুঝতে পারলা, তাই না। তাহলে কিন্তু এটা হয়ে গেলে আমরা কিন্তু আমাদের ক্লাসটা শেষ করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, সঙ্গেই থেকো আর ক্লাসটা শেয়ার করে দাও। হ্যাঁ এবার দেখো আমরা এবার একটা প্রসঙ্গে আসবো, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ক্লাব নিয়ে। এ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইজ আ প্লেস ফায়ার ইউ ক্যান প্র্যাকটিস। এটা কিন্তু আমি আর উত্তর করে দেব না, দেখতেছি আমার কোন বন্ধু আগে আমাকে উত্তর পাঠাতে পারে কোথায় কোথায় আনক্লিয়ার প্রোনাউন আছে। প্র্যাকটিস স্পিকিং ইংলিশ, স্পিকিং ইংলিশ। আর এর মধ্যে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো ভিডিওটি শেয়ার করোনি, তারা দ্রুত শেয়ার করে দাও। ইট ক্যান ডেভেলপ
your English. Your English by speaking. আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা আরও আছে, আমরা পর্যায়ক্রমে যাবো। এবার তোমাদের আমি একটু বলি যে দেখো যে এখানে বলা হচ্ছে এ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইজ আ প্লেস। ল্যাঙ্গুয়েজ ক্লাব হচ্ছে এমন একটা জায়গা হোয়ার যেখানে ইউ ক্যান প্র্যাকটিস স্পিকিং ইংলিশ, যেখানে তুমি কী করতে পারো এই যে ইংলিশে কথা বলা এটা প্র্যাকটিস করতে পারো, তোমার স্পিকিং ইংলিশটা তুমি ওখানে প্র্যাকটিস করতে পারো। এটার এমন একটা সুযোগ রয়েছে কোথায়, ল্যাঙ্গুয়েজ ক্লাবে। এরপরে দেখো যে ইট ক্যান ডেভেলপ ইওর ইংলিশ বাই স্পিকিং। আচ্ছা বলো তো এখানে কিন্তু আমরা প্রোনাউন পেয়েছি ইট, আচ্ছা এভাবে মানেটা দেখলে কী হয় যে ইট ক্যান ডেভেলপ, এটা উন্নতি করতে পারে ইওর ইংলিশ, তোমার ইংলিশটা বাই স্পিকিং, কথা বলে ও নিজেই কথা বলবে। এই যে ল্যাঙ্গুয়েজ ক্লাব কি নিজেই কথা বলবে না কে নিজে কথা বলবে আমি বুঝতে পারছি না, তুমি কি পারছো? তাহলে এখানে কী দিবা বলো তো? অ্যাকচুয়ালি এই যে তোমার এখানে প্রোনাউন আমরা পেলাম ইট, এটাকে কী করা যায় এটাই আমি এখন তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি। আমি তোমাদের বলে দিই প্রথমটাতে কি কোনো কিন্তু আনক্লিয়ার প্রোনাউন নেই, কিন্তু এখানে একটু আনক্লিয়ার মনে হচ্ছে যে ইট ক্যান ডেভেলপ ইওর ইংলিশ, এটা তোমার ইংলিশকে ডেভেলপ করতে পারে বাই স্পিকিং কথা বলে, কেউ কি পারে না কীভাবে করতে হয় এটা কিন্তু আমি তোমার কাছ থেকেই চাচ্ছি উত্তর। দেখি আমার কোন বন্ধু এখানে কী হবে আগে বলতে পারে, আর আমি এর মধ্যে বাকিটা লিখে নিব। বাই স্পিকিং ইংলিশ আর একটু রয়েছে উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সঙ্গে কথা বলে, উইথ হ্যাঁ ফ্রেন্ডস, এরপরে কিন্তু ফুল স্টপ। এরপরে দেখবা যে ইউ ক্যান ডিসকাস ভ্যারিয়াস ইস্যুজ, ইউ ক্যান ডিসকাস ভ্যারিয়াস ইস্যুজ ইন ইংলিশ। With friends. তারপরে দেখো যে this will also develop your English. ওকে লার্নার্স, আমরা কিন্তু এখানে আরও কিছু পাচ্ছি তোমার আনক্লিয়ার না ঠিক প্রোনাউন পাচ্ছি। এরপরে তুমি দেখতে পাচ্ছো যে ইউ ক্যান ডিসকাস ভ্যারিয়াস ইস্যুজ ইংলিশ উইথ ইওর ফ্রেন্ডস, তারপর আবার দেখতে পাচ্ছো যে দিস উইল অলসো ডেভেলপ ইওর ইংলিশ। আমরা কিন্তু এখানে আনক্লিয়ার প্রোনাউনগুলো পাচ্ছি, সরি প্রোনাউন পাচ্ছি। দেখো তো এখানে কী ক্লিয়ার করতে হবে, তারপরে বলেছি কি যে ইউ ক্যান রিড ইংলিশ ডেইলিজ, ইউ ক্যান রিড ইংলিশ ডেইলিজ দেয়ার, সেখানে বসে তুমি ইংরেজি পত্রিকাগুলোও পড়তে পারো। তারপরে বলেছে ইট উইল ইনক্রিজ ইট উইল ইনক্রিজ ইওর ভোকাবুলারি, ইট উইল ইনক্রিজ ইওর ভোকাবুলারি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা এর মধ্যে আমরা দেখি যে আর কোথায় কোথায় প্রোনাউন পাচ্ছ। হ্যাঁ ইউ ক্যান রিড ইংলিশ ডেইলিজ, আবার পাচ্ছ যে ইট উইল ইনক্রিজ ইওর ভোকাবুলারি। আচ্ছা আমি তোমাদের তাহলে এখানে নাম্বারিং করে দিলাম, দিস ইজ ফর নাম্বার 1, 2, 3, 4, 5। এবার নাম্বার ওয়াইজ তোমরা উত্তরটা করে দাও যে আসলে এগুলোতে কোনো আনক্লিয়ার কিছু আছে না নেই। তো দেখি আমাদের কোনো শিক্ষার্থী বন্ধু এখানে কিছু উত্তর দিতে পারছো কি না। সালমা খাতুন শিলা ম্যামকে দেখছি ওয়েলকাম জানিয়েছে, অনেক ধন্যবাদ ম্যাম।
আব্দুল আউয়াল দেখতেছি আমাদের ধন্যবাদ জানিয়েছেন, হ্যাঁ অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। নূর আলম ইজ ওয়াচিং, আচ্ছা আমরা অনেককে দেখতে পাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখি তোমরা কি আমাকে উত্তরটা আগে করে দিতে পারো, আমি কিন্তু এখনও তোমাদের কাছ থেকে উত্তর পাইনি। প্রথম এক নম্বরের ইট কি থেকে যাবে নাকি কোনো চেঞ্জ হবে, কে আগে পারো? ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ট্রাই করো, আসো আমি করে দিই, তারপর আমাদের ক্লাসটা শেষ করতে হবে, নেক্সট আর একজন টিচার অপেক্ষা করতেছেন। তো দেখো যে ল্যাঙ্গুয়েজ ক্লাব হচ্ছে একটা প্লেস যেখানে আমরা কী করি যে তুমি কী করতে পারো, প্র্যাকটিস ইংলিশ স্পিকিং, ইংলিশ স্পিকিংটা প্র্যাকটিস করতে পারো। এবার দেখো যে ইট ক্যান ডেভেলপ ইওর ইংলিশ বাই স্পিকিং উইথ ফ্রেন্ডস, আচ্ছা কী তোমরা ডেভেলপ করতে পারে? এখানে বলা হয়েছে যে ইট ইট ক্যান ডেভেলপ ইওর ইংলিশ, কী পারে এখানে কি তুমি কিছু পাচ্ছ? এখানে স্পিকিং ইংলিশ ছাড়া কিন্তু আর কিছু পাচ্ছ না। আর আবার কিন্তু বলেছে যে বাই স্পিকিং উইথ ইওর ফ্রেন্ডস, তোমার বন্ধুদের সঙ্গে, তার মানে তুমি এখানে কিন্তু দিতে পারছো যে ইউ ক্যান ডেভেলপ ইওর ইংলিশ, তুমি তোমার ইংরেজিটা ডেভেলপ করতে পারো বাই স্পিকিং, কথা বলে, উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সঙ্গে। এখানে তুমি যদি দাও যে এখানে আমরা এর আগে কী পেয়েছি বলো, এ ল্যাঙ্গুয়েজ ক্লাব দিতে পারছি, এ ল্যাঙ্গুয়েজ ক্লাব ক্যান ডেভেলপ ইংলিশ ইওর ইংলিশ বাই স্পিকিং উইথ ইওর ফ্রেন্ডস, তাহলে ল্যাঙ্গুয়েজ ক্লাব কি তোমার পক্ষ হয়ে বন্ধুদের সঙ্গে ইংলিশে কথা বলবে? নো। আবার তুমি বলতে পারো যে ম্যাম এখানে স্পোকেন ইংলিশ পেয়েছি, ইটের পরিবর্তে এটা দিব যে স্পোকেন ইংলিশ ক্যান ডেভেলপ ইওর ইংলিশ বাই স্পিকিং উইথ ফ্রেন্ডস, মানে স্পোকেন ইংলিশ তোমার পক্ষ হয়ে বন্ধুদের সঙ্গে কথা বলবে, দিয়ে তোমার ডেভেলপটা বাড়াবা? নো। তাহলে কে তুমি? এটা হচ্ছে তুমি যে কিনা ডেভেলপ করতে পারো তোমার ইংলিশ তোমার বন্ধুদের সঙ্গে কথা বলে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি কি আবার নেক্সট, আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি যে ইউ ক্যান ডিসকাস ভ্যারিয়াস ইস্যুজ ইন ইংলিশ উইথ ফ্রেন্ডস, হ্যাঁ এখানে কিন্তু তুমি আর ওখানে কে ডিসকাস করবে বলো তো? তোমাকেই তো করতে হবে, তাহলে ওখানে কিন্তু প্রোনাউনের কোনো পরিবর্তন হবেই না, মানে সেটা ঠিক আছে। এরপরে দেখো যে থার্ড ওয়ানে রয়েছে যে দিস উইল অলসো ডেভেলপ ইওর ইংলিশ, আচ্ছা কী তোমার এই যে দিস উইল ডেভেলপ ইওর ইংলিশ, এটা তোমার ইংলিশকে হেল্প করবে। তো কী হেল্প করবে শিক্ষার্থী বন্ধুরা বলো? এই যে তুমি এর আগে যে ফ্রেন্ডদের সঙ্গে কী করলা, ভ্যারিয়াস টপিক নিয়ে ডিসকাস করলা, তার মানে ডিসকাশিং ইন ইংলিশ, তুমি যদি ইংলিশে ডিসকাস করো তাহলে সেটা কী করবে, ডেভেলপ করবে তোমার ইংলিশ স্কিলকে। তাহলে দিশের জায়গায় তোমাকে কী দিতে হবে, দিশটা কেটে দিয়ে তোমাকে এখানে দিতে হবে যে ডিসকাসিং ইন ইংলিশ, এই যে ইংলিশে কথা বলাটা কী হবে, উইল অলসো ডেভেলপ ইওর ইংলিশ, এটাই তোমার ইংলিশকে ডেভেলপ করে দিবে। তারপরে দেখো যে ইউ ক্যান রিড ইংলিশ ডেইলিজ, তুমি এই যে ইংলিশ পত্রিকা রয়েছে সেটা কিন্তু পড়তে পারো দেয়ার সেখানে বসে, এরও কিন্তু চেঞ্জ পাচ্ছ না। আচ্ছা দেয়ার বলতে কি আর কোনো এখানে কি কোনো আর স্থান আছে ল্যাঙ্গুয়েজ ক্লাব ছাড়া? নাই, তার মানে এটা কিন্তু ক্লিয়ার। এরপরে দেখো যে ইট উইল ইনক্রিজ ইওর ভোকাবুলারি, এবার কি তোমার ভোকাবুলারি ইনক্রিজ করবে তুমি কি বুঝতে পারছো? নো, দিস ইজ ভেরি আনক্লিয়ার ফর আস। সো কী তোমার এখানে ভোকাবুলারি ডেভেলপ করবে? তোমাকে লাস্টে কী বলেছে যে ইউ ক্যান রিড ইংলিশ ডেইলিজ, তাহলে রিডিং ইংলিশ ডেইলিজ, তুমি যদি রিডিং ইংলিশ ডেইলিজ করো তাহলে এইটা তোমার ভোকাবুলারিটা কী করবে, ইনক্রিজ করবে। তাহলে তুমি এখানে কী দিবা যে রিডিং ইংলিশ ডেইলিজ, রিডিং ইংলিশ ডেইলিজ ইনক্রিজ ইওর ভোকাবুলারি। তো শিপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আর তোমাদের যদি আরও বেশি বেশি ইংলিশ ভিডিও, বিশেষ করে আনক্লিয়ার প্রোনাউন থেকে শুরু করে যে কোনো টপিকের উপর দেখার প্রয়োজন হয়, তাহলে কিন্তু তোমরা ভিজিট করে আসতে পারো আমার ইউটিউব চ্যানেল ইংলিশ উইথ রাফিয়া ম্যামে। অনেক ভিডিও পাবা তোমরা সেখানে, আর বিভিন্ন অনলাইনে তো আমি প্রতিদিনে আছি তোমাদের সঙ্গে। আর আগামীকাল ঠিক সকাল 11টায় খুলনা অনলাইন স্কুলে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, সবাই সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।